আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলমগীর ভাই, শুরুতে দর্শকদের দেশে আপনার পরিচয়টা। শুরুতে আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারচা বাগবাড়িয়া, অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আপনাদের এখানে তো সবসময় ষাঁড় বাচ্চাটা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে আমার ফার্মে সবসময় শাহিওয়াল গির বাচ্চা সবসময় প্রতিনিয়তই থাকছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই যখন চাবে তখনই পাবে ইনশাল্লাহ। আজকে দর্শকদের যে ষাঁড় বাচ্চাগুলো দেখাবেন, এগুলো কেমন দামে রাখছেন? আজকে দর্শক ভাইদের দেখাবো হচ্ছে নতুন কালেকশনের 10 পিস বাচ্চা নামছে। 5টার একটা লট থাকবে এবং 10টা বাচ্চা শাহিওয়াল গির বাচ্চা থাকবে। 2টা প্যাকেজ আছে, 2টা প্যাকেজের একটু রেট একটু বেশি আছে, একটু কম আছে, দুইটা দুই রকম আছে আর কি রেটটা। কত কত রাখছেন লট? এটা প্রথম যে প্যাকেজটা থাকবে, প্রথম প্যাকেজের লটটা থাকবে হচ্ছে 65,000 টাকা প্যাকেজের, এবং বাচ্চাগুলো 5টা বাচ্চা অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির বাচ্চা, কালার জাতে মানে চতুর্দিক দিয়ে মাশাল্লাহ আমার খুব পছন্দ। ইনশাল্লাহ দর্শক ভাইয়েরও মোটামুটি খুবই পছন্দ হবে আমি আশা করছি। এবং পার পিস বাচ্চা থাকবে হচ্ছে 65,000 টাকার। এই বাচ্চাগুলো অনেক রেটের বাচ্চা ছিল, আমি কিনেছি কম দিয়ে, বিক্রি করব কম দিয়ে, লাভ অল্প করব, সেলটা বেশি দেবো। এটা হচ্ছে আমার সবচাইতে বড় লক্ষ্য আর কি এবং চিন্তা ভাবনা। আচ্ছা, একটা রাখছেন 65,000 লট, আর আরেকটা কত লট? আরেকটা থাকবে হচ্ছে 60,000 টাকার লট। আলমগীর ভাই, চলেন দেরি না করে আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের পর্যটন। ঠিক আছে ভাই, চলেন যাই। আলমগীর ভাই, শুরুতে এখানে কয়টা রাখছেন, কত লট রাখছেন? শুরুতে আজকের প্রথম লটটা থাকবে হচ্ছে 5টার একটা লট। প্রত্যেক বাচ্চার রেট থাকবে হচ্ছে আজকে হচ্ছে 65,000 টাকা পিস, পার পিস 65,000 টাকা। হ্যাঁ, লটে নিলে। তো বন্ধুরা, তাহলে দেখছেন 65,000 টাকা লটে। এটা 1 নম্বর ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। 1 নম্বর এটা জাপান বসতে ভাই? এটা যাতে হচ্ছে শাহিওয়াল গির বাচ্চা ভাই, অরিজিনাল যে শাহিওয়াল গির বাচ্চা। এই বাচ্চাটা দেখতে অনেক সুন্দর, এই যে গলার ঝোলটা, মাথাটা, চোরটা অনেক সুন্দর, উঁচা চড়া, লাভি কম্বল সব দিয়ে গায়ে পারফেক্ট মাশাআল্লাহ আল্লাহর রহমতে। ঠিক আছে, পাউটাগুলো অনেক মোটা মোটা, দর্শক ভাই দেখবে, মাজাটা অনেক উষার এখনই। বয়সটা কেমন হবে ভাই? বয়সটা আনুমানিক 9.5 মাস 10 মাস এমন। আচ্ছা, তো বন্ধুরা দেখলেন তাহলে 65,000 টাকা লটে এটা 1 নম্বর ষাঁড় বাচ্চা। হ্যাঁ জি ভাই। তারপরে দেখছেন 65,000 টাকা লটে এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। 2 নম্বর এটা জাতমান বসতে ভাই? যাতে একই বাচ্চা, একই কোয়ালিটির শাহিওয়াল গির বাচ্চা, এবং বয়স সেম বয়স, এটা যত সম্ভব 10 মাস এমন হবে, 10 মাস বয়স। এটা আনুমানিক কালেকশন করা বাচ্চা, তো 10 দিন এদিক ওদিক হবে আর কি। বাচ্চাটা উঁচা চড়া এবং ডবল হারের বাচ্চা, লাভি টাভিগুলো অনেক সুন্দর, এবং গলার কম্বল, ঝুল, মাজা, উঁচা চড়া সব দিক দিয়ে আল্লাহর রহমতে খুবই পারফেক্ট। এবং সেই সাথে খাওয়াও খুব ভালো। 2 নম্বর এটার বয়সটা 10 মাস হবে আনুমানিক। হ্যাঁ, আনুমানিক 10 মাস বয়স হবে ভাই। বন্ধুরা দেখলেন 65,000 টাকা লটে এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই। তারপরে দেখছেন 65,000 লটে এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে। তো প্রতিটি ষাঁড় বাচ্চা সুস্থ সবল আছে ইনশাআল্লাহ ভাই? আল্লাহর রহমতে প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল এবং গায়ে একটা মাছের কামড়ও নাই। আচ্ছা, 3 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত ভাই? এই 3 নম্বরের বাচ্চাটাও মোটামুটি 9 মাস 9.5 মাস বয়স হবে আনুমানিক, এবং বাচ্চাটা অরিজিনাল শাহিওয়াল গির বাচ্চা, লাল টকটকা বাচ্চা, গলা কম্বল ঝুল মাথা অনেক সুন্দর, লাভি টাভিগুলো অনেক সুন্দর, উঁচা চড়া, পাউটাগুলো অনেক মোটা মোটা, মাজাটা অনেক উষার, চুটটা অনেক সুন্দর। চতুর্দিক দিয়ে মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো বাচ্চা। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে? এটা বয়স মোটামুটি আনুমানিক 9 মাস। বন্ধুরা দেখলেন এটা 65,000 লটে 3 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই। তারপরে দেখছেন 65,000 লটের এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই। খাওয়া দাওয়া ঠিক আছে। এটার বয়সটা বিস্তারিত ভাই? এটার বয়স মোটামুটি 10 থেকে 10.5 মাস আছে ভাই, এবং বাচ্চাটা অরিজিনাল শাহিওয়াল গির বাচ্চা, গলা কম্বল ঝুল দর্শক ভাই দেখবে অনেক মার্জিত বাচ্চা, এবং চুটটাও অনেক সুন্দর, বডিটা অনেক মোটা, পাউটাগুলো অনেক মোটা ভাই, কালারটাও লাল টকটকা। তাহলে আলমগীর ভাই 4 নম্বর এটার বয়সটা হবে আনুমানিক 10 মাস 10.5 মাস। 10 থেকে 10.5 মাস। জি ভাই। তো বন্ধুরা দেখলেন তাহলে এটা 65,000 লটে 4 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই, জি ভাই। এবং বাচ্চাটাও অরিজিনাল শাহিওয়াল গির বাচ্চা, চুটটা অনেক সুন্দর, বাচ্চাটাও ডবল হারের বাচ্চা, পাউটাগুলো অনেক মোটা মোটা, লাল টকটকা, গলার ঝোলই আলাদা, কান মানগুলো অনেক সুন্দর,
মাথাটার গেট আপও অনেক সুন্দর। হ্যাঁ, খুবই ভালো বাচ্চা। দেখছেন 65,000 লটের এটা 5 নম্বর ষাঁড় বাচ্চা। সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। 5 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত ভাই। 5 নম্বর এই বাচ্চাটাও সেম জাত ভাই, শাহিওয়াল গির বাচ্চা এবং লাল টকটকা বাচ্চা। যাতে মানে লাভি, গলা, কম্বল, মাজা, পাউটাগুলো অনেক সুন্দর। মাথাটাও ছোট, অনেক অনেক সুন্দর মানের একটা মাথা এবং বাচ্চাটাও ডবল হারের বাচ্চা ভাই। উঁচাছড়াও খুব সুন্দর, গলার গদ্দান, কম্বল, লাভি খুব ভালো। তাহলে বয়সটা ভাই? বয়সটা এটা আনুমানিক 9 থেকে 9.5 মাস আছে ভাই। এবং বাচ্চাটার গায়ে একদম ফ্রেশ, মানে কোনো একটা মশা যে কামড় তাও সেটাও নাই ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তাহলে বন্ধুরা দেখলেন এটা 65,000 লটের সর্বশেষ 5 নম্বর এটা ষাঁড় বাচ্চা। জি ভাই। লটের এই বাচ্চাটার প্রথম বাচ্চাটার প্যাকেজ থাকবে হচ্ছে একদম পুরোপুরি 60,000 টাকা লট। হ্যাঁ, 60,000 টাকা লট। তো বন্ধুরা দেখছেন 60,000 টাকা লটে এটা 1 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই। খাওয়া দাওয়া ঠিক আছে। জাতমান বয়সটা বিস্তারিত ভাই। জাতমান আনুমানিক 7.5 মাস বয়স এবং শাহিওয়াল গির বাচ্চা, এটাও অরিজিনাল বাচ্চা। বাচ্চাটার গেট আপটা অনেক সুন্দর, মাথাটা অনেক সুন্দর, পাউটাগুলো মোটামোটা, চুট এবং শরীরের কালারটাও লাল টকটকা কালার। সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। নাভি কম্বলটা দেখেন। খাওয়া দাওয়া খুব সুন্দর, সেই খাই। এটার বয়সটা কেমন হবে ভাই? এটা 7.5 মাস বয়স আনুমানিক ভাই। তো বন্ধুরা দেখলেন 60,000 টাকা লটে এটা 1 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই। তারপরে দেখছেন এটা 60,000 লটের 2 নম্বর ষাঁড় বাচ্চা। খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। তো প্রতিটি ষাঁড় বাচ্চা ইনশাআল্লাহ সুস্থ সবল আলমগীর ভাই। প্রত্যেকটা বাচ্চা ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক সুস্থ সবল, মানে এর সাথে সুস্থ হয় না, এত সুন্দর সুস্থ। এবং গায়ে একটা মাছের কামড় পর্যন্ত নাই। পাউটাগুলো অনেক মোটা মোটা, মাজাটা অনেক উষার, মাথাটা ছোট, গলার ঝোল, কম্বলগুলো অনেক সুন্দর আল্লাহর রহমতে, কালারটা লাল টকটকা। এটা মোটামুটি আনুমানিক 8 মাস। তাহলে বন্ধুরা দেখলেন এটা 60,000 লটের 2 নম্বর ষাঁড় বাচ্চা। জি। তারপরে দেখছেন 60,000 লটের এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই। খাওয়া দাওয়া ঠিক আছে। এটার বয়সটা বিস্তারিত ভাই। এটার বয়স আনুমানিক 7.5 মাস ভাই। এবং বাচ্চাটা শাহিওয়াল গির বাচ্চা, লাল টকটকা বাচ্চা, পাউটাগুলো অনেক মোটা, মাজা টাজাগুলো অনেক মোটা, লাভি, গলা, কম্বল আল্লাহর রহমতে সব দিক দিয়ে পারফেক্ট আছে ইনশাল্লাহ। এবং উঁচাচড়া অনেক, এই অল্প বয়সের বাচ্চার যে গ্রোথ আর যে উঁচাচড়া হয়েছে ইনশাল্লাহ আমি মনে করি যে অনেক সুন্দর। তাহলে বয়সটা বলছিলেন? এই 7.5 মাস আনুমানিক। বন্ধুরা দেখলেন এটা 60,000 লটের 3 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই। দেখছেন 60,000 লটের এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা। এটার খাওয়া দাওয়া ঠিক আছে। এটার বয়সটা বিস্তারিত ভাই। এটার বয়স 7.5 মাস আনুমানিক ভাই হবে। আচ্ছা, নাভি কম্বলটা দেখেন। হ্যাঁ। দেখছেন খাওয়া দাওয়া ঠিক আছে। তাহলে বয়সটা হবে আনুমানিক 7.5 মাস। হ্যাঁ, 7.5 মাস। এটাও বাচ্চা অরিজিনাল শাহিওয়াল গির বাচ্চা এবং ডবল হারের বাচ্চা। বাচ্চাটার গেট আপ আরও অনেক সুন্দর। বন্ধুরা দেখলেন 60,000 লটের এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে এটা দেখছেন 60,000 লটের এটা সর্বশেষ 5 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই। 5 নম্বর এটা জাতমান বয়সটা ভাই। এটা জাতে শাহিওয়াল গির বাচ্চা আর বয়স মোটামুটি 7 মাস এমন হবে আর কি, 10 দিন এদিক ওদিক আছে আর কি। বাচ্চাটাও অনেক সুন্দর বাচ্চা, লাল টকটকা এবং গেট আপটা অনেক সুন্দর। বাচ্চার পাউটাগুলো মোটামোটা, মাথাটা চিকন, ছোট, দেখেন। গলা কম্বলও খুব ভালো। বন্ধুরা দেখলেন এটা 60,000 লটের সর্বশেষ 5 নম্বর ষাঁড় বাচ্চা। জি। এবং এই চোটটা অনেক সুন্দর এবং অল্প বয়সে ওর চোটটা হয়েছে অনেক ভালো বলবো।
যেটা হচ্ছে যে আজকের যে 10টা বাচ্চা 5টা যে প্যাকেজ দিছি, আমি দর্শক ভাইদের বলবো যে 10 জায়গায় যাচাই বাছাই করে আমার বাচ্চাগুলো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখবে যে জাতে মানে এবং দামে চতুর্দিক দিয়ে মাশাআল্লাহ আল্লাহর রহমতে সাশ্রয় আছে কিনা, ভালো আছে কিনা, এটা দেখার পরে ইনশাআল্লাহ প্রয়োজন হলে নেবে, সমস্যা না। এবং আমি আশা করছি আজকের যে 10টা বাচ্চা 2 প্যাকেজে থাকবে, 65,000 টাকার লটের প্রথম যে 5টার প্যাকেজ থাকবে, এই 5টার প্যাকেজ বাচ্চা অনেক সুন্দর এবং অনেক ভালো এবং কোয়ালিটি যাতে মানে আমি মনে করছি যে অনেক ভালো। কারণ আমি সংগ্রহ করছি কম দিয়ে, বিক্রি করব কম দিয়ে, লাভটাও অনেক কম, সেলটা বেশি। এই 10টা বিক্রি হয়ে যাবে, আবার 10টা নিয়ে আসবো। এভাবে দেখা যাচ্ছে যে যদি দ্রুত সেল হয়ে যায় তাহলে আমি লাভবান হচ্ছি, আমার কাস্টমারও খুশি থাকছে, দর্শক ভাইও হাসি খুশি থাকছে। চতুর্দিক দিয়ে দেখা যাচ্ছে যে আমার দর্শক যদি খুশি থাকে আমি নিজেও খুশি। কারণ আমার ওই 5,000 টাকা লাভ করি, ওই 1 মাস পরে বেচবো, ওই ধান্দা ওই চিন্তা ভাবনা আমার মধ্যে নাই। আমি পিস প্রতি 1500-2000 টাকা লাভ হবে, 10 পিস বাচ্চায় 10-15-20,000 টাকা লাভ হবে, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। এখানে কোনো বাধা বিভক্তি নেই, আল্লাহ যদি রিজিকে থাকে সহিদ সালামতে কোনো বিপদ আবার যদি না দেয়, দর্শক ভাই নেবে, আমি দিয়ে দেবো, কোনো এখানে আর কোনো ইয়া নাই। দাম দর এখানে আজকের যে বাচ্চা দিছি, এই বাচ্চার আজকে দাম দর করার একেবারে সুযোগ নাই, মানে কোনো রকমের সুযোগ নাই। আমি মনে করছি যে প্রত্যেক পার বাচ্চা 5-7 হাজার টাকা করে কম, এ পর্যন্ত যা বিক্রি করছি আজকের যে বাচ্চা 5-7 হাজার টাকা কম, আমি নিজে কিনছি এবং আমি নিজেও দর্শক ভাই দিয়ে দেবো। হচ্ছে ভাই একেবারে সীমিত লাভে, একেবারে সীমিত লাভে ভাই, খুবই সীমিত লাভে এবং বাচ্চাও খুব সুন্দর। তো এখান থেকে কেউ এসেও নিতে পারবে বা অনলাইনের মাধ্যমে দেখে? হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই যদি ফার্মে যদি সরাসরি আসে তাহলে তো আমি বললাম যে আমার ঈশ্বরদী থানা, জেলা পাবনা, গ্রামের নাম অরণখোলা, চকনারসা, বাগবাড়িয়া এবং স্ক্রিনের পরে আমার যে 62 নাম্বার থাকবে, এটাই হোয়াটসঅ্যাপ আছে, এটা তো ইমো আছে এবং সিমে কল দিলেও পাবে। সরাসরি যদি আসে কিংবা ফোন দিলে যেভাবে সে নিতে চায় সেভাবে ইনশাল্লাহ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই যদি ফার্মে যদি নিজে আসি, যদি হাতে লাড়ি সারি দেখি শুনি যদি নিয়ে যায়, তাহলে আমি অনেক খুশি, আরও বেশি খুশি যে না উনি আসছে, একটা দিন বেড়াইছে, আমার ফার্মটা পরিদর্শন করছে, বাচ্চাগুলো দেখছে, দেখার পরে উনি সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে যদি নিয়ে যায় তাহলে এর চাই তার খুশির কিছু হয় না। আর যদি প্রবাসী ভাইয়েরা আছে, বাংলাদেশে অনেক ব্যস্ততা মানুষ আছে, কেউ আসে না, বেশিরভাগ মানুষ আসতে চায় না, অনলাইনে এইভাবে পাঠা দিচ্ছি। তো যদি কেউ না আসে তবুও কোনো টেনশন নাই, আল্লাহর রহমতে এখানে কোনো টেনশন নাই ভাই আমার কাছে। আচ্ছা আলমগীর ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।